ঈশ্বর চরণে প্রণাম জানিয়ে পঞ্চম দিনের পুঁতি শুরু করছি। ডমনির বচন শুনিয়া মহেশ্বর পার হইয়া উঠে নৌকার উপর, কেয়া বাইয়ে ডমনি হইয়া কর্ণধার, সাঁতারিয়া বিষগোটা নদী হল পার। ডমনির রূপ দেখি অতি সুলক্ষণ, কামেতে ফিরিত শিব বিচলিত মন। কি করিবে কোথা যাবে স্থির নহে মন, মনে তোলো পার করে রতির কারণ। শিব বলে ডমনি হে তুমি মম সই, তব স্বামী ডোম বলে পাঠাইলে কই। ডমিনী বলিল মম স্বামী গেছে জলে, তে কারণে খেয়া পার করি ঘাটকুলে। ডমনির বাক্যে শিব মনেতে কৌতুক, মনে ভাব আমা হতে তুমি বিচক্ষণ। ডমনির বাক্যেতে শিব মনেতে কৌতুক, দেখিয়া চোরের দন পরে বুক। ডমনি বাহিছে বইটা মৃদু হাসে, ক্ষণে ক্ষণে ডমিনীর গাছ বস্ত কষে। ভুবন মোহন দুই কুচের গঠন, হেরিয়ে সেরূপ শিব বিচলিত মন। ঈষৎ কটাক্ষ করি হাসি ডমনারি, খেয়া পার করিবারে কালে ত্রিপুরারি। শিব বলে তব রূপে দহে কলেবর, আলিঙ্গন দিয়া মম প্রাণ রক্ষা কর। ডমিনী বলে এ দাঁড়ি পাকাইয়া কেনে, আপনার তত্ত্বপুরা না জানো আপনে। কাকের মুখেতে যেন শোভে পাকা বেল, বনরের মুখে জুনা নারিকেল। বুড়ার রসের কথা মাত্র সার, গায়ে বলা নাহি বুড়া চাতুরি তোমার। আমি হই যুবা নারী, তুমি হও বুড়া, দন্তপরা বাঘের যেন কামড়াইয়া মরা। যুবাকালে যে করেছ সেই ভাব মনে, পুরাতন কথা বলো নির্লজ্জ বদনে। শিব বলে বড় কথা না কহ ডমিনী, বুড়া কি যুবক আমি পরশিলে জানি। চারিযুগে বুড়া আমি বেঁধে আছে সার, রতিকালে জানি বা বুড়ার ব্যবহার। হাসে রসে ডমনারি যায় বটা ভাইয়া, এক কুচা ডাকে আর কুচো দেখাইয়া। ডমিনী বলে শিব করার অভিকারী, কি দিয়া করিবাব স্বামী পরনারী। সেও বলে কেয়া দিয়া কত পাও করি, কল্য প্রাতে যাব আমি কুচ নগরী। ভিক্ষা করি যত পাই দিব হে তোমায়, আলিঙ্গন দিয়া করো সন্তোষ সময়। ডমনী বলে তব এই সেই ভরসা, ভিক্ষা করি আনে পুরাবে মম আশা। সহজে ভাঙর তুমি জ্ঞানহীন জন, মনের ভাব আমা হতে তুমি বিচক্ষণ। ভিক্ষা মাগি করো তুমি উদর পূরণ, পরনারী দেখে কেন পুরে ওঠে মন। করার ভিখারি তুমি না জানো আপনা, মনে করিয়াছ যাবে করি প্রবঞ্চনা। যোগী বলে যদি কিছু না পারি দিবার, 6 মাস খাটিয়া সুদবদার। শুনিয়া ডমনী হাসে শিবের বচন, আস্তে বেস্তে নৌকা ঘাটে লাগাইয়া তখন। লড়া দিয়া যাই শিব ডমনীর ঘর, হস্ত দিয়া ধরে শিব ডমনীর কর। উচ্চস্বরে ডমনারী নহে নহে করে, নিকটতে নাই কহ সাক্ষী করি কারে। যদ্যপি আসিয়া ডোম তব লাগ পাই, অবশ্য ছাড়িবে শান্তি করিয়া তোমায়। বিস্তর মারিবে তোমা হস্তেতে বাঁধিয়া, কেয়া পার করিলাবে বিষটি বেচিয়া। কামেতে কাতর শিব অন্য নাহি মন, হস্তে ধরি ডমনীকে দিল আলিঙ্গন। মদনে মোহিন চিত্ত দেব চিলোচন, শৃঙ্গার করিয়া শিব হরষিত মন। আপনার নিজ রূপ ধরে নববাণী, লজ্জিত হইল দেখি দেবশূলপাণি। ডাকি বলে মহেশ্বরে হেমন্ত কুমারী, ভাগ্যতে ছিলাম আমি ডমরূপ ধরি। তে কারণে জাতি রক্ষা হল ত্রিপুরারি, নত জাতি নাশ হত ভাঙর বিকারী। একথা কহিবে আমি ব্রহ্মার গোচরে, ডোমের কুমারী বল কহে মহেশ্বরে। শিব বলে চণ্ডী শুনো বচন আমার, না জানিয়া দোষ কোনো কম একবার। ধর্মকর্ম করিতে নিষেধ নাহি করে, আমি যাই পুষ্পবনে তুমি যাও ঘরে। ঘরে যে থাকো তুমি দিন 2-4, আমার শপথ যদি সঙ্গে আসো করি। এতক শুনিয়া চণ্ডী হইল অন্তর, কমলের বনে শিব যাইও একস্বর। পার্বতী চলিল যদি মোহন মন্দিরে, লম্ফ দিয়ে উঠে শিব বিষের উপরে। চলিল কমল বনে দেব পঞ্চানন, পথেতে সঙ্গম যাই মৃগ পশুগণ। বানর বলুক আদি যত পশুগণে, কেলিকলা কৌতূহলে মত্ত নারী শোনে। তাহা দেখি কামদেব লাগে বলিবারে, অকারণে চণ্ডিকারে রাখিয়াসি ঘরে। চণ্ডিকা জানিল তাহা ধ্যানস্থ হইয়া, কালীদেহ তীরে রহে বিলবক্ষ হইয়া। দৈবের নিবন্ধ কেহ খণ্ডাতে না পারে, সে বিহাইক তলে শিব বসিল সত্তরে। কহিছে কেতক দাস মনের আনন্দে, নেতার জন্ম রচে করি পদবিন্দ। নেতার জন্ম ও পদ্মার জন্ম বিবরণ। উপনীত হয়ে শিব কালীদেহ তীরে,
বিল্লবৃক্ষ তলে বসে প্রফুল্ল অন্তরে বৃক্ষের উপরে দেখে যুগল শ্রীফল চণ্ডিকার স্তনহেন দেখিয়া বিকল হৃদয়ে ভাঙিয়া ভাবিয়া শিব চণ্ডিকার নাম মদনে পীড়িত হয়ে পড়িল কাম পদ্মে রাখি বীর্য দেব মহেশ্বর স্নান করিবারে নামে কালী দহনীরে বীর্য রাখিয়া মহাদেব নামিলেন জলে স্নান করি উঠে বসে সেই বৃক্ষতলে সর্বঙ্গে মাখিলেন বিভূতিভূষণ ব্যাঘ্রচালা পাতিয়া বসিল তিলোচন কুদায় কাতর শিব বিচারিয়া জুলি খাইল ধুতরাবাং শতাবরীগুলি বিষবান করি করে উদর পূরণ বিষমত্ত হল শিব ঘূর্ণিত নয়ন হইল যুগল কি অরুণ আকার নৃত্য করিবারে শিব হল অগ্রসর এক মুখে গীত গায় আরো মুখ হাসে ভ্রুকুটি করিয়া শিব বদন প্রকাশে আরো মুখে বলে গণ গণ সিংহার রব করে ডমরু বাজায় আর নাচে ধীরে ধীরে ভাঙের নেশায় শিব নাচন উল্লাসে ভূতপেত বেরিয়া নাচেছে চারিপাশে শ্রমযুক্ত সদাশিব তেজি বহু কাম প্রচণ্ড রবির তাপে নিশরিলা ঘাম ললাট হইতে গর্ম পরে পদতলে পুচিয়া লইল তাহা নেতর অঞ্চলে নেতা চিপি গর্ম শিব ফেলিল ভূমিতে কামরূপী কন্যাক জন্মে আচম্বিতে অতিশয় সুলক্ষণা পরমা সুন্দরী অকস্মাৎ বাম পাশে দেখে চুপুরারি সেও বলে মনোবাক্য শোনো সুন্দরী কোথা হতে আসিয়াছ কাহার কুমারী কন্যা বলে জন্ম হলো এইটাই তুমি বিনে পিতামাতা আরে কেহ নাই এত শুনি ভোলানাথ চাহিদা ন করি নিজ বীর্য হইতে জন্মিল এই কুমারী সর্বঙ্গে দেখে তার নাহি আচ্ছাদন পরিবারে দিল শিব নেতের বসন নেতা হতে জন্মে কন্যা পরমা সুন্দরী এত ভাবি নেতা নাম রাখে মহেশ্বর নেতার শিব লাগে বলিবারে চলে যাও মাতা তুমি কৈলাস শিখরে বিলম্বিতে কার্য নাহি চলো শীঘ্রগতি তথায় আচন তব মাতা ভগবতী করুণা করিয়া নেতা লাগিল কহিতে কিরূপে চলিয়া যাব কৈলাস পর্বতে একখান রথ সৃষ্টি করি মহেশ্বর নেতাকে পাঠাইয়া দিল কৈলাস শিখর রথে চলি নেতা তবে করি গমন অষ্টবক্র মুনিশনে পথ দর্শন অষ্টবক্র মুনি যায় স্নান করিবারে তাকে দেখিয়ে না তা পরিহাস করে হস্ত পদ স্কন্ধ পৃষ্ঠ বক্র অষ্টস্থানে বিকৃতি আকৃতি দেখি নেতা হাসে মনে নেতা বলে তুমি নেতা বলে কহ তুমি হও কোনজন তোমার সমান রূপ নাহি জীববন কত জন্ম অধর্ম করিলা গুরুতর তার প্রতিফলে এত বিড়ম্বনাতর মনুষ্য হইয়া তুমি জন্মিলা কি ফলে কোনো অবজ্ঞানী নারী বিবাহ করিলে নেতাকে দেখিল মুনি ঊর্ধ্ব দৃষ্টি করি রথের উপরে দেখে দিব্য এক নারী বর্তমান ভবিষ্যৎ জ্ঞানী মহামুনি জানিলেন কন্যা হয় শিবের নন্দিনী শিবের গৌরবে না করিল বসরাশি সাপ দিয়া বলে হও কনিষ্ঠার দাসী চিরকাল না করিবে নিজ পতি ঘর জন্ম কাটাইবে হয়ে পরের কুরপর এই সাপ পুঞ্জিবে না তা না হবে খণ্ডন মুনি যে সাপিল তারে তাতে নাহি মন রত বরে কৈলাসেতে উত্তরিল নেতা বিমাতার কাছে কহে নিজ জন্ম কথা গঙ্গা দুর্গা পদনেতা বন্দিল শিরেতে তাহা দেখি দুইজন হরিষ মনেতে গঙ্গা গরি দুইজন জানিতে জানিয়া নেতাকে কোলেতে নীল লক্ষ্য চুম্ব দিয়া বিমাতা কর্ণের সঙ্গে নেতার হেতুতা মন দিয়া শুনো কহি পদ্ম জন্ম কথা ক্ষমা নামে পক্ষিনী সে পদ্মবনে থাকে মহাদেব বীর্যপথে দেখিল সম্মুখে অমৃত বলিয়া তাহা ভক্ষণ করিল এক বৃক্ষ ডালে তবে উড়িয়া পড়িল বীর্যের প্রতাপ সহ্য করিতে না পারে ভাঙিয়া পড়িল বৃক্ষ পক্ষীর পারে পক্ষীকে পক্ষিনী বলে শোনো বিবরণ আজি কেন গাচ্ছ মম করে এ দহন খাইন নির্মল জল পদ্মপচ্যপর সে হইতে আমার দেহিচ কলেবর কহিছে কেত কাদাস ভাবি বিষহরি পক্ষিনী সংবাদে বলে একটালাচারি পক্ষিনী কহিন কথা শুনিয়া উপজে ব্যথা শুনো প্রভু আমার উত্তর না বুঝিয়া কার্যের গতি স্থির নহে মমতি আজি প্রাণ করে দরপর পক্ষিনী বলে না শুনো চর করি পদ্মবন স্বচ্ছ জল দেখি পদ্মপাতে খাইয়া না পাই সুখ পুরিয়া উঠিল বুক প্রমাদ ঘটিল সে হইতে পক্ষী বলে না পক্ষিনী হেন কথা অনুমানী চলো যথা করিলে আহার ভালো মন্দ দেখিবারে তবে পারি বলিবারে অন্য মতে নাহি কনিস্তার দিয়পিকি শূন্য ওরে যে কালী দহ তীরে বলে বাক্য বুড়ার গোচর পদ্মবনে চড়া করি অবিরত পেট ভরি আজি কেন দহি কলেবর ধ্যানেতে শিব জানিল
ফকিনী বীর্য খাইল মম বীর্য জীর্ণ নহি হয়। শিব বলে ঝাটেলর যথা ছিল তথা এর কবি সুকবি কেত দাসে কয়। শিবের বচনে পক্ষী চলিল সত্তর পুনরূপে রাখে বীর্য পত্রের উপর পদ্মনালে নামে বীর্য পাতাল ভুবন বাসকে নিকটে বেয়ে দিল দর্শন শুদ্ধ স্ফটিকের কান্তি নির্মল সে জল বাসকে দেখিয়া তাহা হইল বিকল বাসকে দেনস্থ হয়ে জানিল তখন আসিল শিবের বীর্য পাতাল ভুবন কুর্ম আর বাসকি যে একচ্ছ হইয়া যুক্ত করে নির্মাতাকে আনে ডাক দিয়া বাসকি বলন শোনো আমার উত্তর মহাদেবের বীর্যকন্যা গটহ সত্তর চারিহান হস্ত দিয়া তিনটি নয়ন নির্মাণ করহ কন্যা শিবের লক্ষণ। এত শুনে নির্মাতা যে হুঙ্কর মারিল বীর্য হতে এক কন্যা নির্মাণ করিল দান করে নির্মাতা দেখিল শীঘ্রগতি শুভকন্যা জন্মিলেন জয় পদ্মাবতী। কবি নারায়ণ দেব ভাবি বিষহরি পদ্মা জন্মে বলে একটলাচারী জনমত পদ্মাবতী শুভকন্যা উৎপত্তি নির্মাতা যে করিল নির্মাণ আনন্দ নাগপুরী জন্মিলেন বিষহরি ঘটেতে হৌন অধিষ্ঠান আগে রক্ত মাংস হইল পরে অস্থি নির্মাতা নির্মিল ভাগে ভাগে মেরুদণ্ড সুলক্ষণ 32 পঞ্জরণ মস্তক নির্মিল সর্ব আগে সৃজিল 2 শ্রবণ আরো 3টি নয়ন কমল সদৃশ মুখ যার খগপতি যিনি নাসা জন্ম হইল মনসা নারী গণদয় জয়কার প্রকাশিল 2 আঁকি যেন রক্ত বর্ণ দেখি সপ্তফণী শিরেতে শোভিত জ্ঞানচঞ্জ লাভ করি উঠি বসে বিষহরি নাগ অলঙ্কারে ভূষিত হেমগট কুচ চারু কটি দেশে অবিসরু সর্বঙ্গ অতি সুগঠন হংসারুরা পদ্মাবতী রক্তগৌর হেমজ্যোতি হইলেন বিষের লক্ষণ হেরি হরে হের কুমারী নাম রাখে বিষহরি জয় জয় শব্দ নাগপুরী যেই বিষম ক্ষীরদ তীরে শিবেদান বাসুকিরে আনি দিল বাসুকি ভাণ্ডারী জন্মিলেন বিষহরি জয় জয় নাগপুরী আনন্দিত পাতাল ভুবন হেন দেবী পূজা তথা লক্ষ্মী না ছাড়ন তথা নারায়ণ দেব সুরচন শিবের নিকট পদ্মার গমন ও পরিচয়। শিবের লক্ষণে হেন কুমারী দেখিয়া বাসুকি লইল কোলে লক্ষ্যচুম্বা দিয়া যেই বিষয় দিয়েছিল দেব মহেশ্বর বাসুকি দিল পদ্মার গোচর সাবধানে শোনো মাতা বচন আমার এই বিষয় কারণে জন্ম হইল তোমার সংহার করহ বিষ নিজ মুচ্ছিদারি বাসুকি রাখিল নাম জয় বিষহরি সকরুণে নাগগণ নোয়াইল মাতা আজি হতে বিষহরি জগতের মাতা কত গোটা নাগ পদ্মা সঙ্গেতে লয়া শিবের নিকট তবে গেল না চলিয়া যে নালে নামিল বীর্য পাতাল ভুবন সেই নালে গেল পদ্মা কমলের বন শিবের নিকট গেল পরম উল্লাসে আচম্বিত মহাদেব দেখে বাম পাশে শিব বলে বাক্য মম শুনো সুন্দরী কোথা হতে আসিয়াছ কাহার কুমারী দেখিয়া তোমার রূপ দেহে কলেবর আলিঙ্গন দিয়া মম প্রাণ রক্ষা কর। কবি নারায়ণ দেব ভাবি বিষহরি পয়ার এরিয়া বলে একটলাচারী দেবকন্যা একা পদ্মাবনে প্রথম যৌবন রস যেন মধুর কলস বিনে স্বামী বরঞ্চ কেমনে নির্মাতা তোর ঘটিল কপয়ধর নির্মাইল গজমতি দেখিয়া তব মুখ চাঁদ লজ্জায় পলায় চাঁদ লোভেতে পড়িল পশুপতি চণ্ডিকা সুন্দরী ঘরে রাখিয়া সে একস্বরে প্রাণমর পরে কামবানে দেখিয়া তোর যৌবন স্থির নহে মম মন প্রাণ রাখো আলিঙ্গন দানে পদ্মা বলে রাম নাম না বলো এ পাপ কাম হেন বাক্য বলো কি কারণ তুমি মম জন্মদাতা আমি তোমার দুহিতা নারায়ণ দেব সুরচন শিব বলে যদি হও কুমারী আমার আপনার নিজ মূর্তি ধরো একবার তাহা শুনি পদ্মাবতী অন্তর্ধান হল যত সব নাগ নিয়া সাজিতে লাগিল নাগহার অলঙ্কার নাগের অবসন নাগের শঙ্খ সিন্দুর নাগের কঙ্কন নাগের ঝাড়িতে জল নাগ পাচ্ছে পান নাগগটে সিংহাসনে নাগের অভিচান 42 নাগে পদ্মা করিয়া সাজন শিবের নিকটে গিয়া দিল দর্শন কপদিষ্ট পদ্মাবতী দেখে আরো চোখে ঢলিয়া পড়িল শিব পদ্মার সম্মুখে দেবগণে জানাইল যাইয়া পবন পদ্মবনে ঢলিয়া দেব পঞ্চানন শুনিন আদি যত দেবগণ নারদাদি মুনিগণ আসিল তখন দেবগণ মিলিয়া পদ্মারে করে স্তুতি কেন হেন সৃষ্টি নাশ করো পদ্মাবতী সাবধানে শুনো মাতো আমারও
বিলম্ব না করে ঝাঁটে বাঁচাও শঙ্কর। অমৃত নয়ন দৃষ্টি করে পদ্মাবতী, চৈতন্য পাইয়া ওঠে দেব পশুপতি। দেবগণ বলে বাক্য মহাসগোচর, কুমারী লয়া চলো কৈলাস শিখর। এত বলে দেবগণ অন্তর হইল, পদ্মার নিকটে শিব বলিতে লাগিল, সাবধানে শোনো মত মোর এক কথা, পুরী নির্মায়া দেব বাস কর হেতা। তোমাকে লইয়া যদি চলে যায় ঘরে, দুষ্টচণ্ডী মন্দ বাক্য বলিবে আমারে। কান্দিয়া কান্দিয়া পদ্ম করিল উত্তর, তোমার সহিত গেলে চণ্ডীকে কি ডর। বিশ্বকর্মা মহাদেব আনিল হুঙ্কারী, কণ্ডারি গঠনে শুনে একটা লাচারি। বিশ্বকর্মা কর্তৃক করণ্ডী গঠন। যেতে যেতে কৈলাস পর্বতে শুক্লা পঞ্চমী তিথিতে পদ্মাবতী গৌরীর গোচর। বিশ্বকর্মা ডাকিয়ানি আদেশ সুলপানি, করণ্ডী গঠিতে মনোহর। শিবের আদেশ পেয়ে বিশ্বকর্মা যাই দিয়ে গটিবারে করণ্ডী সত্তর। সুবর্ণের চারিচাল করণ্ডী গটিল ভালো, চারিদিকে দেখিতে সুন্দর। করণ্ডীর চারিদার রক্ষা করে বিষধর, দেবী মধ্যে নাগের মণ্ডল। যথারবি বিষহরি নির্মাইল যত্ন করি, চারিবিতে সহস্র কমল। দেখি শিব আনন্দিত, অঙ্গ হল পুলকিত, কন্যা হেতু চিনতে মনে মনে। দেবলোকে নরলোকে কি মতে পুজিব তাকে, পরিণয় দিব কারো শনে। পদ্মা রাখি করণ্ডীতে চলে শিব হরষিতে, বিষবেতে করি আরোহণ। বিষেতে করণ্ডী তুলি, চলে শিব ঢুলি ঢুলি, নারায়ণ দেব সুরচন। নির্মাতাকে মেলা নিয়ে করিয়া চিলোচন, পদ্মাকে লইয়া সঙ্গে করিল গমন। করণ্ডীর মধ্যে শিব পদ্মাকে রাখিয়া, নানা পুষ্প দিয়া তাহে রাখিয়া দিয়া। করণ্ডী দিল তুলি বিশ্বের উপরে, প্রথমে গেল না শিব গোপাল নগরে। গোপালের শিশু সব দেনু রাখে মাঠে, করণ্ডীকে থাকি পদ্মা ক্ষীর মাগে গোটে। গোষ্ঠ মাঝে শিশুগণ ক্ষীর নাহি দিল, পদ্মার বিষের তেজে ঢলিয়া পড়িল। শুনিয়া গোষ্ঠীতে আসি কাঁদে যত নারী, গোপাল সকল কান্দি যায় গড়াগড়ি। তাহা দেখি সকরুণ দেব ত্রিপুরারি, বলে সবে পূজা কর বিষহরি। গোপগণে বলে শুনো প্রভু গুণনিধি, কি মতে পুজিব পদ্মা নাহি জানি বিধি। শিব বলে আনো গিয়া মুনি শতবর, কালীদহে তীরে তপ করে নিরন্তর। গরুরের ভয়ে নাগ থাকে মনিস্থানে, পদ্মার নামেতে মুনি আসিবে আপনে। এত শুনে গোপগণ সত্তর করিয়া, সেই স্থানে মুনিবরে আনিল ডাকিয়া। পদ্ম পুরাণের মতে পূজা করাইল, পদ্মবনে শিব সুবনে বাঁচিয়ে উঠিল। সেই দেশে মনসা অনেক পূজা পায়, যেই জন যে বর চাহে পদ্মা দেন তাই। কুমারী লইয়া শিব আনন্দেতে আসে, শত হাল জুড়িয়া বাঁচায় হাল চষে। বিদ্যার সহিতে দেখি পরমা সুন্দরী, দাঁড়াইল সম্মুখে নাঙ্গল স্কন্ধ করি। বিদ্যকালে বুড়াবণ্ড তপস্বী লয়া, কপট ভাবনা তোর বল দে চরিয়া। নারী চুরি করো তুমি চাতুরি করিয়া, এই কন্যা সঙ্গে লও খাইতে বেচিয়া। আজুজুলি কাতা তব লইব কারিয়া, কন্যাকে রাবিকিব আমি বিবাহ করিয়া। ভাঙের নেশাই শিব আচনা দেয়ানে, বাঁচাই যতক বলে তাহা নাহি শুনে। বাঁচাই বলেন কন্যা শুনো হও বচন, বুড়ার সংহতে তুমি যাও কি কারণ। মহৎ মনুষ্য আমি কহি তবটাই, ইচ্ছা পাতরের বেটা হানিয়া বাঁচাই। মন দিয়া শুনো কন্যা আমার উত্তর, বিদ্যের সঙ্গে ছাড়িয়া চলো মমগর। আমি হেন পুরুষ যে তুমি ভাগ্যবতী, আমাকে বরণ করো যদি হয় মতি। আমার যতক নারী তেজিয়া সবাকে, তোমাকে বিবাহ করি বঞ্চিব কৌতুকে। কোপদৃষ্টে পদ্মাবতী চাহি আরো চোখে, বাছাই ঢালিয়া পরে পদ্মার সম্মুখে। হরিয়ে বলে না পদ্মাবতী, জন্ম মম শিব করে, আগে পূজে গোপে মরে, সাবধানে শোনো হে মালতী। রাখাল রাখিল গিয়া মালতীর ঠাই, পথতে পরে তোর ছাবাল বাঁচাই। এত শুনি মালতী উঠিয়া দিল রর, চুলো নাহি বান্ধে বেটি না পরে কাপড়। কান্দিতে কান্দিতে কহে পদ্মার গোচর, না বুঝে মনুষ্য মনুষ্য জাতির বর্বর। সকরুণে কান্দে নারী পদ্মা বিদ্যমান, এক পুচ্ছ আমার করহ প্রাণদান। পদ্মা বলে মনস্থির করহ শাশুড়ি, তব পুচ্ছ নির্যা যাই মরে বিবাহ করি। জাগাইয়া তুলো মরে লয়ে যেতে ঘর, বাহলা লইতে তুমি চলহ সত্তর। পূর্বজন্ম বহু তপ করিয়াছি আমি, তে কারণে বাঁচাইকে পাইয়াছি স্বামী। কোনো ছাড় কার্য হেতু এলে মোরটাই,
তুমি আমি চলো হ বাছাই সঙ্গে যাই। মালতী বলেন, মা তো এত বলো কেন? মনুষ্য হইয়া তোমা চিনিব কেমনে? পদ্মা বলে, যত মন্দ বলে লোক শুনে উত্তর না দেই হীন জ্ঞানে। আমাকে দেখিয়া যত দুর্বাক্য বলিল, মুখের দোষে তো তার পায়ে প্রতিফল। মালতী বলেন, মা তো তুমি কোনো জন পরিচয় দিয়া পূজা করহ গ্রহণ, পরিচয় বিষহরি দিল না তাহাকে, আমাকে করিলে পূজা ঠাকুর আলিবারে। তাহা শুনি মালতী বলেন, জোর হাতে কি কি বস্তু লাগে মাতা তোমাকে পুজিতে? এত শুনি পদ্মাবতী হরষিতে মন, পূজার বিধান যত বলেন তখন। কবি নারায়ণ দেব ভাবি বিষহরি, পূজার বিধান বলে একটালাচারী। হরিয়ে বলেন, পার্বতী মম শিব করে আগে পুজো গোপে মরে সাবধানে শুনে মালতী। লাগে নল গট যেন নাগে ধরে ফটো, আরো লাগে ধবল বসন, লাগাইতে গীতবাতি ধূপ প্রদীপ সংহতি, লাগে বহু অগরু চন্দন। হংস যে ছাগো বেড়া বলি দিবে মেশো ভেড়া, নিত্য গীত মঙ্গল আচার, চাপা কলা পদ্ম পাতে তিল চাল দুগ্ধ তাতে, বলিলাম বিধান পূজার। জনম শ্রাবণ মাসে কৃষ্ণা পঞ্চমী দিবসে, যেবা পূজে এই তিথি পায়া, নারায়ণ দেব কয় সুকবি বল্লভ হয়, পূজার বিধান বুঝায়া। পদ্মার সহিত গঙ্গা গৌরীর দ্বন্দ্ব এবং পদ্মার কোপদৃষ্টে গৌরীর মোহ। এত শুনি হরষিতা মালতী সুন্দরী, নানা বিধিমতে পূজে জয় বিষহরি। মেঘ মৈঘ ছাগ আদি লক্ষ বলি দিল, পদ্ম পুষ্প দিল আর চম্পক কমল। মালতী স্থানে পদ্মা লক্ষ বলি পেয়ে হুঙ্কার মারিয়া দিল, বাছাই জীবনে পেয়ে চতুর্দিকে যায়। মালতী বলেন, বজ মনসর পায়। মাতা পুচ্ছ প্রণমিল পদ্মার চরণে, আশীর্বাদ করে পদ্মা হরষিত মনে। মালতী বিদায় হয়ে যাই নিজ ঘর, শিব সঙ্গে যাই পদ্মা কৈলাস শিখর। গঙ্গা দুর্গা বসিয়াছে লক্ষ্মী সরস্বতী, হেনকালে গেল শিব লয়ে পদ্মাবতী। চণ্ডিকারে না বলিয়া দেব মহেশ্বর, পদ্মাকে লুকাইয়া রাখে ঘরের ভিতর। বাহির হইল শিব চরি বিশ্বরতে, সবাই বসিল যেয়ে দেবের সহিতে। দেখিয়া নারদ বলে, আমি আছি কেনে? চণ্ডী বিবাদ লাগাই দুজনে, সভা হতে মুনিবর উঠিল সত্তর। চণ্ডীর গোচরে যেয়ে বসে ধীরে ধীরে। নারদ বলেন, চণ্ডী শুনো বচন, তোমার ঘরেতে আজি কলহ গঠন। পদ্ম বন হতে শিব আনিয়াছে পদ্মারে, লুকাইয়া রাখিয়াছে ঘরের ভিতরে। কুপিত হইল চণ্ডী নারদ বচনে, কপাট ভাঙিয়া ঘরে প্রবেশ তখনে। গঙ্গা দুর্গা দুইজন একযুক্ত করি, করঞ্জি খসাই দেহে করে ধরাধরি। পরম সুন্দরী দেখে করণ্ডী ভিতর, হস্ত দিয়া ধরে চণ্ডী কেশের উপর। চোপার চাপারে তারে মারিল বিস্তর। পদ্মা বলে, বিমাতা গো প্রাণ রক্ষা কর। চণ্ডী বলে, সতী হয়ে আসিয়াছ ঘরে, বিমাতা বলিয়া চাহ ভাণ্ডাতে আমারে। কোপেতে জড়িল চণ্ডী অগ্নির সমান, কুশের আঘাতে এক চক্ষু করে কানা। চন্দ্র সূর্য সাক্ষী তবে করে পদ্মাবতী, দশ দিকে বল আর দেব শ্রীপতি। চক্ষুতে পায় দুঃখ বিষহরি, কোপদৃষ্টি করে পদ্মা নিজ মূর্তিধারী। ডলিয়া পড়িল চণ্ডী ঘরের ভিতর, নারদ কহিল গিয়া শিবের গোচর। কোন সুখ আস শিব সভাতে বসিয়া, যে দেখো চণ্ডী ঘরে পড়েছে ঢলিয়া। ব্যস্ত হয়ে যায় শিব বাড়ির ভিতর, চণ্ডিকারে কোলে করি লাগে কান্দিবারে। কবি নারায়ণ দেব ভাবি বিষহরি, শিবের ক্রন্দন বলে একটালাচারী। চণ্ডিকারে কোলে করি কাঁদে দেব ত্রিপুরারি, কার্তিক গণেশ লয়ে শনে। কান্দে শিব দীর্ঘ স্বরে, ভূমে পরে গড়ি পারে, ভূমিতে লুটাইয়া শিশু গণে। ডাকিয়া বলে পদ্মারে, বদি তব বিমাতারে, অকীর্তি রাখিলে চিববনে। ঘাউ দিলে মম বুকে, বদি তোর বিমাতাকে, বিবাদ করিলে কি কারণে? পূর্বে নিষেধ নতরে, কৈলাসেতে আসিবারে, না শুনিলে আমার বচন। ডাকি লাগো নাহি পাই, বলে তুমি কোনোটাই প্রাণমর হয়ে জ্বালাতন। কোথায় আছো করো রাও, আমার মাথা ঠেকাও, যদি শুনি না দাও উত্তর। থাকিয়া সিজের ডালে পদ্মাবতী ডাকি বলে, কান্দি কহে বাপের গোচার। বিমাতা তিনি করি মারিয়া কুশের বাড়ি, মোরে এক চক্ষু কানা করে। ডাকি বলে, বেশি হরি শোনো বাপ চিপুরারি, বড় দুষ্ট জাননু চণ্ডীরে। বিস্তর মারিল মরে গণপতি গোচরে, জিজ্ঞাসা কর হতারটাই। যত করে অপমান এক চক্ষু করে কানা, যকলে তোমারও বালায়। আরো এক কন্যা নিয়ে বিবাহ করাবো পুনি, শোনো বাপ দেব চিলোচন।
পদ্মার বচন শুনি পশুপতি বলে পুনি শুনো পদ্মা আমারও বচন হয়ে পদ্মা কৃপাজুতা বাঁচাও তব বিমাতা যদি চাহো আমারও জীবন। শুনি যে বিশ্বহরি বাঁচায় দিল গরি নারায়ণ দেবহম সুরবচন গঙ্গা গৌরী সহিত পদ্মার বিবাহ প্রসঙ্গ। চক্ষু মিলি দেখে চণ্ডী পদ্মাকে সম্মুখে সতিনী সতিনী বলি ঘন ঘন ডাকে। পদ্মা বলে শুনো পিতা ত্রিদাস ঈশ্বর পুনমন্দে বলে চণ্ডী সবার ভিতর। শিব বলে চণ্ডিকা না বলো কুবচন আমারও কুমারী পদ্মা শুনো বিবরণ। তোমাকে এড়ায় যায় কমলের বনে স্খলিত হইল বীর্য পীড়িত মদনে। পদ্মপাতে রাখি বীর্য করিয়া যতন দেখিয়া পক্ষিণী তাহা করিল বক্ষণ। আড়াই প্রহর ছিল পক্ষিণী উদরে উদ্গারিয়া রাখিল পুনঃ পচ্ছের উপরে। পচ্চনালী নামে বীর্য পাতাল ভুবন নাগগণ পেয়ে কন্যা উঠিল তখন। নাগগণ সঙ্গে যবে আসিল মনসা কে তুমি বলিয়া তারে করিল জিজ্ঞাসা। লজ্জিত হইল চণ্ডী শঙ্কর বলে লক্ষ্য চুম্ব দিয়া চণ্ডী পদ্মা করে কোলে। পদ্মহস্ত চণ্ডিকা পদ্মার দিল হস্তগুণে মনসার চক্ষু ভালো হলো। সানন্দ হৃদয়ে পদ্মা পরম পতুকে ক্ষণে ক্ষণে চণ্ডিকার স্তনদায়ী মুখে। চণ্ডিকার কুল হতে গজ নিল তুলি গঙ্গা স্তন পান করে মাও মাও বলে। গঙ্গা দুর্গা তার নাম রাখে বিষহরি পদ্মাকে লইতে কোলে করে কারাকারি। গঙ্গা দুর্গা দুইজন একত্রে মিলি পদ্মাকে লইয়া দেহে করে কলাকুলি। পদ্মার সঙ্গে গঙ্গা দুর্গা মিলন করাইয়া বাহির বাড়িতে শিব গেলেন চলিয়া। চারিদিকে বেরি বসিয়াছে দেবগণ মধ্যতে বসেন যেয়ে দেবচিলোচন। ভয়ে প্রাপ্ত দেখি কন্যা দেবচিলোচন পদ্মার বিবাহ হেতু চিন্তে মনে মনে। স্বর্গমত পাতাল চাহিল ত্রিভুবন পদ্মাযোগ্য বর্ণনা পাইল চিলোচন। ব্রহ্মার নিকট যে দেব মহেশ্বর কহিল সকল কথা তাহার গোচর। আমারও কুমারী এখন নামে পদ্মাবতী আপনি ঘটাইয়া দেন তার যজ্ঞপতি। পদ্মার সমানভর আছে কোন জন রূপে গুণে কুলে শিলে অতি বিচক্ষণ। শিবের বচন শুনি হর্ষিতে মন হৃদয়ে চিন্তিয়া ব্রহ্ম বলেন তখন জারদ করু নামে এক মুনির নন্দন রূপে গুণে কুলে শিলে অতি বিচক্ষণ। সেই মুনি হয় পদ্মা যজ্ঞবর আনিয়া তাহাকে দাও বিবাহ সত্তর। ব্রহ্মার বচনে তুষ্ট দেব পশুপতি পুনরপি জিজ্ঞাসে করেন ব্রহ্মপতি কোথায় নিবাস মুনি কাহার কুমার বিবাহ করিতে তার ইচ্ছা কি প্রকার কিরূপে আছেন মুনি করেন কি কর্ম বিস্তারিয়া কহ শুনি তাহারও কি কর্ম। শিবের বচন ব্রহ্ম শুনিয়া তখন কহিতে লাগিল তার যত বিবরণ। জারদকর নামে মুনি অতি সুচরিত এই তিন ভুবনে মুনি হয়েন পূজিত। বৃহস্পতি মম জ্ঞানে রূপেতে মদন কহিতে না পারি তার রূপেরও কতন। অনাদি ভাবনা সদা অন্য নাহি জ্ঞান ব্রহ্মভাব বিনে তার চিত্তে নাহি আন। বিবাহ করিতে তার নাহি অভিলাষ কেবল পরম যোগী সর্বদা নিরাশ। তপে জপে যায়ুদিন সদাধর্ম মনে বিবাহ করিবে মুনি শুনো যে কারণে। লোভ মোহের যোগ চিন্তে মহামতি বিবাহ না করে তার না হয় সম্মতি। তে কারণে পিতৃলোকে নাহি পিণ্ড আস পিতৃগণ চিন্তে দেখি বংশের নাশ। একদিন তাহার যতক পিতৃগণ অন্তরিকে থাকে তাকে বলেন বচন। ডাক দিয়ে পিতৃগণ বলেন নিজ মর্ম ভালো কর্ম নাহি করো তোমার কি ধর্ম। পড়িয়া শুনিয়া করো মূর্খের আচার যত কর্ম করো তুমি সকল অসার। ব্রহ্মচারী জটাধারী গৃহস্থে না শোবে সন্ন্যাসী হইবে পরে বৃদ্ধ হবে যাবে। ব্রহ্মচারী হয়ে বেদ করিবে প্রথমে বিবাহ করিবে তবে গৃহস্থ আশ্রমে। নিজ বলে উপার্জন করিবে কদন নিজগুলো ধর্ম সদা করিবে রক্ষণ। পূজ্য যদি যোগ্য হয় ধর্মশাস্ত্র জ্ঞানে গৃহেতে রাখিয়া বাজ্যা তবে যাবে বনে। বনবাসী গিয়ে পরে হইবে মুনি সে বেদের মর্ম সর্বশাস্ত্রে জানি। ইহা না করিয়া যদি করো কদাচার পূর্ণাম নরক হতে না হবে উদ্ধার। হেন রূপে তপ করে নাহি কো সংসারে পুচ্ছ মুখ না দেখি না পারে রহিবারে। পৃথিবীতে যে জনের বংশ নাহি তাকে তার পিতৃগণ সদা সাবধান তাকে। পিণ্ডের প্রত্যাশা বিনে অন্য নাহি আস পুচ্ছ বিনে পিতৃগণ হয় না নিরাশ। লোভে মোহেরই যোগ চিন্ত সর্বক্ষণ বিস্তর বুঝাইয়া তারে যত পিতৃগণ। এতক শুনিয়া জারদকারী মনিবার পিতৃগণে প্রণমিয়া বলিল উত্তর। সকল বিষ্ণুর মায়া নাহি ভাব আন
সকল সমান দেখো নিরঞ্জন স্থান, কেবা পুচ্ছ কেবা নারী কেবা কারো ব্রতা, কেবা আমি কেবা তুমি কেবা পিতা মাতা, এক বিষ্ণু চারিয়া নাহি অন্যজন। তোমরা আমাকে এত বলো কি কারণ, মনেতে সন্তোষ যার জ্ঞানী বলি তার দুঃখ ভাগয় যেই জন নারকী এই সংসারে, ভ্রান্তি জ্ঞান যার মনে সে অসুখী, একই আকাশে যেন নানা রূপ দেখি। আত্মা মন একরূপ পরমে যে শূন্য, দুঃখ সুখ নাহি তার কেবল ব্রহ্মণ্য, নামগোচ নাহি তার জাতির নির্ণয়, জন্ম মৃত্যু নাহি তার সর্বজ্ঞানময়। পিতৃগণ শুনিয়া বলিল হরিষে, স্বরূপ বলিল তুমি না পারি খণ্ডাতে, সেই রূপ শরীর সৃজিল ভগবান, সেই রূপ নিজ দেহ করো অনুমান। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি অবতার, তবে সেই উচিত বাক্য কহিবার, নিজ কুল ধর্ম যত করিয়া বিশেষ, অন্তকালে ব্রহ্মলোকে করিবে প্রবেশ। আমাদের বাক্য তুমি মনে করি সার, অবিলম্বে করবে বা পুচ্ছ জন্মিবার। আমাদের বাক্য যদি করহ লঙ্ঘন, সাপ দিয়া তোমাকে যাইবে এখন। পিতৃলোক বচন শুনিয়া তপদন, আপনার মনে মনে চিন্তিল তখন, প্রকার প্রবন্ধে যদি পারি চলিবারে, তবে কি কারণে রুষ্ট করিব তাদের। কেবল পরমযোগী মনে নারায়ণ, বিবাহ করিতে তার নাহিক মনন। গঙ্গা বা গরির গড়ে নাহিক কুমারী, এই মঞ্চনায় যদি ছাড়াইতে পারি। পিতৃলোকে চলিবারে বলিলেন অমনি, বিবাহ করিব পেলে শিবের নন্দিনী। পিতৃগণ পূজে মুনি গন্ধ পুষ্প জলে, নারায়ণ দেব কয়ে পদ্মাপদ তলে। জারুৎকার মহামুনি জোরহ করে দিয়ে পানি, বলে পিতৃগণ বিদ্যমানে, অতিশয় পতিব্রতা সর্বগুণ সুরচিতা, লক্ষ্মী সমান রূপে গুণে। সুখভঙ্গ না করিবে বাক্য মম না লঙ্ঘিবে, যদি কন্যা এত গুণে পায়, তবে যে বিবাহ করি। নহে যোগী বেশধরি তপস্যা করিবে কোটায়, বড় দিলা পিতৃগণে কন্যা পাবে যৌগণে, পুচ্ছ পাবে ব্রহ্মার সমান। পাই পিণ্ডের আশ পিতৃগণ স্বর্গবাস, হরিষে চরিল নিজ স্থান। বড় পাই তুষ্ট মনে পূজা মুনি পিতৃগণে, ধূপদীপ সুগন্ধি চন্দনে। পিতৃগণ গেল ঘর এতার হে মুনিবর, বিপ্র জানকীনাথ বনে। জারুৎকার মুনির সহিত পদ্মার বিবাহ। ব্রহ্মা বলি শুনো শিব আমার বচন, কহিলাম জারুৎকার মুনি বিবরণ। তব জন্যে চারি যুগ ধ্যানে মম ছিল, এইসব বিবরণ পূর্বজন্মেতে আছিল। এইসব জানিবা তার বিদ্যা ব্যবহার, জারুৎকার নাম মুনি ধরে আপনার। এই হতে উত্তম বর না পাইবে আর, এই বর মনোনীত হইল আমার। শুনিয়াম হরিশ্বর দেব মহেশ্বর, ব্রহ্মা বিষ্ণু ইন্দ্র সহ চলিল সত্তর। দেবগণ সঙ্গে করি সানন্দিত মনে, মুনিকে দেখিল যেয়ে সেই গন্ধমাদনে। যোগাসন করে জানে আছে মুনিবার, দেখিতে লাগিয়ে যেন প্রচণ্ড ভাস্কর। পরিধান বাকল মাথায় জটাবার, স্ফটিকের জটপমালা হস্তেতে তাহার। গলায় রুদ্রাক্ষমালা অতি সুশোভন, শরীর প্রকাশে যেন বিশুদ্ধ কাঞ্চন। দৈন দৈন করিয়া প্রশংসা দেবগণ, কন্যাযোগ্য বড় এই শুনো ত্রিলোচন। জারুৎকার মহামুনি দেখি দেবগণ, পাদ্য অর্ঘ দিয়া করে তাদের স্তবন। সানন্দিত হইয়া লাগিল বলিবারে, এতাই আসিয়া দেব কোন কার্য তরে। মুনির গোচরে কহে দেব মহেশ্বর, পদ্মাবতী নামে কন্যা আছে মম ঘর। তোমাকে বিবাহ দিতে ইচ্ছা মনে মনে, তোমার সদৃশ কন্যা হয় রূপগুণে। শুনিয়া বলেন তবে জারুৎকার মুনি, বিবাহ সংকল্প কথা শুনে সুলোপানি। সুখভঙ্গ যেই দিন করিবে আমারে, সেই দিন পরিহরি যাইব তাহারে। শিব বলে কন্যা মম আছে এত গুণে, সুখভঙ্গ না করিবে আমার বচনে। অজনী সম্ভব কন্যার রূপে অনুপমা, জীবনে নাহি তার রূপের মহিমা। হৃদয় চিন্তি বলে জারুৎকার তপোধন, সুখভঙ্গ করিলে ছাড়িব সেই কণ। তব বাক্য তাহারে করিব পরিণয়, বাক্য যদি লঙ্গে যাব ছাড়িয়া নিশ্চয়। শুনিয়া দেবতাগণে হর্ষিত মন, জয়ধ্বনি করি করে পুষ্পবারিশন। হংসে রহে যে রত দেখিতে সুন্দর, সেই রথে চরিমুনি চলিল সত্তর। দেবগণের সঙ্গে করি পরম কৌতুকে, নানা বাক্য আলাপনে চলে বড় সুখে। নানা বাদ্যধ্বনি আর মহোৎসব করি, মুনিকে লয়া যায় দেব ত্রিপুরারি। বিদ্যাধরী নাচইয়ে গন্ধর্বে গায়ে গীত, বড় লইয়ে পশুপতি চলিল তরিত।
ত্রিভুবনে ঘোষণা হইল ততক্ষণ, নাগগণ এলো সবে প্রসন্ন বদন, বড় বড় সর্প যেন পর্বতের মূল, নানা বর্ণ নাগগণ আসিল বহুল, যত সব দেবকন্যা সঙ্গে মাতৃগণ, সকলে চলিয়া গেল হরের ভুবন। আসলেন লক্ষ্মী আর দেবী সরস্বতী, সাবিত্রী ব্রাহ্মণী আর দেবী অরুন্ধতী, মুনিপত্নীগণ আর কামদেবরতী, পরম হরিষ সবে চলে শীঘ্রগতি। ঋষিগণ দেবগণ পেয়ে নিমন্ত্রণ, উপনীত হইলেন শিবের ভবন, সভাকবি বসিলেন যত দেবগণে, নানাবিধ মহোৎসব করিল তখনে। গঙ্গাবলী শুনুচণ্ডী আমার উত্তর, প্রকার প্রবন্ধে ঔষধে সজ্জকর, মনে মনে বলে চণ্ডী পেয়েছি সময়, আজি সে পদ্মার ধার শুনিব নিশ্চয়। হস্তের লেপন চণ্ডী পিছন আপনে, জামাতা দেখিতে যেন যায় নিজ স্থানে, পাটা উল্টাইয়া দেবী ঔষধে যে ঘষে, এরি গেলে মুখে মুনি যেন ফিরিয়া না আসে। গঙ্গা দুর্গা চলিলেন সোহাগ সাহিতে, যতক দেবের নারী লইয়া সঙ্গেতে, দেবের ভুবনে গঙ্গা সোহাগ সাহিল, ঘরে আসি যত কর্ম করিতে লাগিল, তারপরে করকর্ম করাইয়া পদ্মারে, করিল মঙ্গল কার্য বিবিধ প্রকারে। পিটালি হরিদ্রা মাখাইল শরীরেতে, সুগন্ধি চন্দন রেণু কুঙ্কুম সহিতে, মাতৃগণ মঙ্গল করিল ততক্ষণ, সুবেশ করাতে যায় বিদ্যাধারীগণ, দিব্যবস্ত্র পদ্মবতী পরিধান করে, সর্বাঙ্গ ভূষিত করে নানা অলঙ্কারে, পরিপাটি করে বেশ করিলে রচনা, বিনায়া বান্ধে দিয়ে পাটের দোপনা, কনক চম্পক দিল কেশর উপর, নল জলধর যেন সুমেরু শিকর, কপারের উপরে পুষ্প দিল স্থানে স্থানে, নকল সকল যেন প্রকাশে গগনে, সুরঙ্গ সিন্দুর দিয়া সাজাইল স্মৃতি, নাসিকার উপরে তুলি দিল গজমতি, স্মৃতির উপরে দিল সিঁদুরের রেখা, রাহু গ্রাস ত্যাগে যেন সূর্য দিল দেখা, ভুবন মোহিনী হয় পদ্মবতী রূপে, বিজুলি প্রকাশিলে যেন মেঘের সমীপে, মদনের ধনু যেন দুই ভ্রুগ ভাঙিয়া, খঞ্জন জিনিয়া চক্ষু দিতে নারী সীমা, সোহাগ কাজল তব পরিল নয়নে, মুনি মম মোহ করে কটাক্ষ চাহনে, অরুণ মণ্ডল যিনি কুন্তল পরিল, সুবর্ণের কর্ণমালা তদুপরে দিল, কর্ণের কুন্তল জ্যোতি ভুবন প্রকাশে, শুক্র বৃহস্পতি যেন চন্দ্রের অধিপাশে, কামদেব যিনি হাসি বিদ্যুৎ প্রকাশে, পূর্ণমাসী দিনে যেন অমৃত বরিশে, গলায় কুস্তব মণি রত্ন নানা জাতি, তাহার উপরে দিল হার গজমতি, নবীনা যৌবনা কন্যা মুখ সুধাকর, কনক দারিম্ব যেন দুই পয়ধর, হৃদয় সবিছে ভালো চন্দনের লেপিত, প্রভাত সময়ে যেন ভানু উদিত, কুচপরে শোভে হার মনোমহে, সুরগিরির মধ্যে যেন মন্দাকিনী বহে, তরুল নূপুর পরে যুগল চরণে, সংসার মোহিত করে পদ্মার সাজনে, বহুমূল্য পদ্ম বস্ত্রপদ্মা পরিধান করে, সুবর্ণ কাচলি দিল হৃদয় উপরে, সুবর্ণের তার পরে সুবর্ণ কঙ্কন, সুবর্ণ মুকুট পরে রত্ন বিভূষণ, হস্ততে দর্পণ আর পারিজাতমালা, শরৎ সময় যেন শোভে চন্দ্রকলা, বিপ্র শ্রী জানকীনাথ মনসার দাস, পদ্মার বিবাহ লীলা করিলা প্রকাশ, কন্যা বলে হল দর্শন, দেখিয়া কন্যার মুখ হৃদয়ে বাড়িল সুখ, পুষ্পবৃষ্টি করে দেবগণ, ব্রহ্মাবশী দেবপুরে, পুরন্দর ছচ্ছদারে, দেবগণ বলে জয় জয় জয়, স্বর্গ বিদ্যাধরী আলো নিত্য গীত আরম্ভিল, নানা বাদ্য সাজে অতিশয়, তবে যাই বিষহরে দুই হস্ত জোড়ো করি, প্রণমিল স্বামীর চরণে, মুখ চঞ্জিকার যোগে কনিষ্ঠ অঙ্গুলি লাগে, কাজল দিল মুনির চরণে, বড় দেখি হয় তুষ্টি, নানা রত্ন দুই মুষ্টি, ছিনিয়া ফেরিল দুইয়ে পাশে, তাহা দেখে মুনি হাসি আসন পাতিয়া বসে, যেন চন্দ্র কিরণ প্রকাশে, ঔষধ কজ্জল যত ধূপদীপ নানা মত, হস্তলেপন দিলেন সত্তর, দর্পণ বদল করি পারিজাত মালা ধরি, পদ্মা গলে দিল মণিবর, দেখা দিয়া মুনিবরে পুষ্পমেলা করি কেলে, প্রদক্ষিণ করে সপ্তবার, নানা রঙের হুলাহুলি, কন্যাবর তোলা তুলি, গণ গণ দয় জয়কার, হইল মুখচন্দ্রিকা অতিশয় উপাধিকা, কন্যাবর নামাইল তবে, ধরিলেন অন্তপর, সম্মুখে সুবর্ণ ঘটক, কন্যাদান করে মহাদেব, ব্রহ্মা বেদ পাঠ করে, ঋষিগণ মঞ্চ পরে, যেন বিধি আছে বিধানে, যৌতুক দক্ষিণা দিল, বরে কন্যা সমর্পিল, বিপ্র জানকীনাথ শুনে, যত্ন আদি দান করে, নানাবিধ দাসদাসী দিল, শিব পঞ্চজন দাসীর প্রদান করি, দিলেন নেতারে, ব্রহ্মা সপ কোনো যেন খণ্ডাইতে পারে,
বেদপাঠ প্রজাপতি করেন আপনে, কন্যা তব বসিলেন রত্ন সিংহাসনে, রন্ধন করিল ভালো গঙ্গা ভাগীরথী, ভোজন করিল জারুৎকর মহামুনি, শয়ন করিল গিয়া শয়ন মন্দিরে, রজনী বঞ্চিল দেহে বিনোদ বাসরে, রজনী প্রভাতে পুনঃ চৈতন্য পাইয়া পাতকৃত্য করি মুনি বসিলেন গিয়া, শ্বশুর শাশুড়ি স্থানে হইয়া বিদায়, পদ্মাবতী বিস্তর কান্দিল দীর্ঘ রায়, দিব্যরথে চরিল মহামতি, তপবনে চলে মুনি সঙ্গে পদ্মাবতী, কুরুক্ষেত্র তীর্থস্থানে গেল মুনিবার, সুখে বঞ্চিবারে মুনি তোলে দিব্যগর, বিশ্বকর্মা পুরী তার করিল নির্মাণ, সেই রাজ্যে লক্ষ্মী গিয়া হইল অধিষ্ঠান, নানা সুখে বঞ্চি মুনি পদ্মার সংহতি, সর্বদা মুনি সেবা করে পদ্মাবতী, পদ্মার সেবায় মুনি হইল কুরপর, এই মতো নানা সুখে আছে মুনিবর, একদিন সখীগণ লইয়া সংহতি, গঙ্গাতে নামিয়া স্নান করে পদ্মাবতী, হুতাসন মুনি তথা আসিয়া আচম্বিত, পদ্মাকে দেখিয়া কামে হইল মোহিত, কামে মত মুনিবর কর্ম নাহি মানে, মনসাকে বলে মুনি মধুর বচনে, তুমি কোন যেন হও দেও পরিচয়, আলিঙ্গন দিয়া মোরা জোড়া উড়ি দেয়, পদ্মাবতী শুনিয়া মুনির একথা রাম রাম করে দেবী হেঁট করে মাতা, পদ্মাবতী নাম শিবের নন্দিনী, জারুৎকর মহামুনি তাহার ঘরণী, প্রতিব্রতা সতী আমি কুকর্ম না জানি, অনুচিত ব্যাখ্য কেন বলো মহামুনি, মুনি ধর্ম না হয় করিতে পদ্মার, অপযশ গুচিবে কেই তিনে সংসার, প্রবোধ না মানে মুনি কামে অচেতন, পুনঃ বলে প্রাণ রাখ দিয়া লিঙ্গন, যদ্যপি সিঙ্গার দানে না পুরাও আস, সাপ দিয়া তোমাকে করিব সর্বনাশ, ব্রহ্মসাপ কোনো কালে না হয় কন্যন, শুকাইয়া সমুদ্র জল তাহারও কারণ, অশ্বিনী কুমার দেখো জাত সূর্যবংশ, ব্রাহ্মণের প্রসাদেতে পাইয়ে যজ্ঞ অংশ, ব্রহ্মসাপে তোমার যদ্যপি থাকে ডর, আলিঙ্গন দিয়া মরে প্রাণ রক্ষা কর, শুনিয়া মনসা দেবী মনে পেয়ে ভয়, দারুণ সংকটে পড়ি চিন্তিল হৃদয়, মুনি বলে জিজ্ঞাসী এসো তব সখী, শীঘ্র আসো বিলম্ব না করো চন্দ্রমুখী, সখীগণের মধ্যে গিয়া পদ্মাবতী কাঁদে, কি করিব কোথা যাব পরিলম ফাঁদে, পদ্মাবতী বলে নেতা বুদ্ধি দেও উমরে, বুদ্ধিমানও নাহি হেন জিজ্ঞাসী শিবকারে, সত্য রক্ষা করিয়া কিমতে ঘরে যাই, ব্রহ্মসাপ হইতে আমি কিমতে এড়াই, ব্রহ্মসাপ আজি বুঝি খণ্ডানো না যাই, মনসার চরণে জানকী নাথ গায়, প্রাণভগ্নি নেতালো সুন্দরী, কি মতে যাইব ঘরে বল বিচারি, তোমার সমান বন্ধু নাহি শুনো নেতা, শুনিয়া হাসিবে দুষ্টা পার্বতী বিমাতা, দুই কুল জুড়ি হবে কলহ বিস্তর, শুনিয়া কি বলিন বাপ মহেশ্বর, ব্রহ্মা বিষ্ণু জ্যেষ্ঠ ব্রত বাপ পশুপতি, হেন বংশ মম জন্ম নাম পদ্মাবতী, মম বিশ্ববংশে চিবুবনে নাই, মুনি হইতে গর্ব করে মনুষ্যর ওঠায়, স্বপ্ন কবু নাহি হেরি দুরাচারী, কপটেতে মুনিগণ হরে পর নারী, মুনি হইয়ে পদ্মার করে যেইজন, হেন যেন মুনি নাম ধরে অকারণ, নেতা বলে পদ্মাবতী কাঁদো কি কারণ, উপদেশে শুনো প্রবোধ বচন, পণ্ডিত জানকীনাথ মনসার দাস, নেতার বিবাহ কথা করেন প্রকাশ। নেতার বিবাহ পরের দিন হবে। আজকে মা মনসার চরণে প্রণাম জানিয়ে এখানে শেষ করছি।